আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, যদি মাটি থেকে হাজারো ফিট উপরে আসমানে কোনো প্লেনের একসাথে দুটো ইঞ্জিন নষ্ট হয়ে যায়, তাহলে সেই অবস্থায় কারো কি সেখান থেকে বাঁচা সম্ভব? যদিও এটি শুনতে সিনেমার ঘটনার মতো মনে হয়, কিন্তু এমনই ঘটনা 2009 সালের 15ই জানুয়ারি বাস্তবে ঘটে গিয়েছিল। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন, কারণ আজকের ভিডিওতে আমরা নতুন কিছু এক্সপ্লোর করতে চলেছি। ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল বাটনটি ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যান। সেদিন ভোর 3:24 নিউ ইয়র্ক সিটি থেকে এয়ারবাস A320 নর্থ ক্যালিফোর্নিয়াতে জার্নি করার জন্য প্রস্তুতি নিচ্ছিল। প্লেনের ক্যাপ্টেন চেলসিয়ান লেন বার্গারের 19,600 ঘন্টারও বেশি ফ্লাইট এক্সপিরিয়েন্স ছিল। ফার্স্ট অফিসার জেবস কিলের 15,600 ঘন্টা ফ্লাইং এক্সপিরিয়েন্স ছিল। এত বেশি ঘন্টা ফ্লাইং এক্সপিরিয়েন্সের কথা শুনে এতক্ষণে আপনি নিশ্চয়ই বুঝে গেছেন তারা খুবই দক্ষ পাইলট। সব ইনিশিয়াল সেফটি চেক আপ ও জাজ করার পর 150 জন প্যাসেঞ্জারের সাথে প্লেন টেক অফ করে। কিন্তু কে জানতো কিছুক্ষণের মধ্যেই তাদের জন্য খুবই বড় একটি বিপদ অপেক্ষা করছে। টেক অফের কিছু মিনিটের মধ্যে প্লেন 2820 ফুট উচ্চতায় পৌঁছে গিয়েছিল। আর এই সময় কানাডিয়ান গ্রিস প্রজাতির একদল পাখি প্লেনের সামনে চলে আসে। আর প্লেন যখন আকাশে উড়ে, তখন প্লেনের দুই পাশে লাগানো পাখা সামনে থাকা বাতাসকে পেছনের দিকে টানে। এজন্য প্লেনের সামনে থেকে আসা পাখিগুলো ইঞ্জিনের ভেতর দিয়ে হয়ে পেছনে চলে যায়। আর এই সময় কিছু পাখি প্লেনের ইঞ্জিনের ভেতরে চলে যায়, যার ফলে দুটো ইঞ্জিনই অনেকটাই ড্যামেজ হয়ে যায়। তার কিছুক্ষণ পর প্লেনে একটি মারাত্মক বিস্ফোরণ ঘটে, আর এর সাথে দুটো ইঞ্জিন কাজ করা বন্ধ করে দেয়। বিস্ফোরণের ইন্টেন্সিটি এতটা বেশি ছিল যে ভেতরে থাকা যাত্রীরা সেটা অনুভব করতে পারছিল। দেখতে দেখতে প্লেনের মধ্যে ফুয়েলের গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ে। এতক্ষণে প্লেনের পাইলট বুঝে গিয়েছিল প্লেনের দুটো ইঞ্জিনই কাজ করা বন্ধ করে দিয়েছে। কিন্তু এমন অবস্থায় পাইলট ভয় পাওয়ার বদলে এই অবস্থা মোকাবেলা করার চেষ্টা করেন। প্লেনের ফার্স্ট অফিসার প্লেনকে অনেকবার রিস্টার্ট করার চেষ্টা করেন, কিন্তু তাতে কোনো লাভ হয় না। ইঞ্জিন ছাড়া প্লেন উপরের দিকে যাওয়ার বদলে নিচের দিকে আসতে শুরু করে। এটি দেখে প্লেনের পাইলট নিউ ইয়র্ক টার্মিনাল রাডার অ্যাপ্রোচ কন্ট্রোল রুমে ইনফর্ম করে দেয় পাখির সাথে সংঘর্ষ করার ফলে তাদের প্লেনের দুটো ইঞ্জিনই খারাপ হয়ে গিয়েছে। এই জন্য তারা পুনরায় লাগোডিয়া এয়ারপোর্টে আসছে, যেখান থেকে তারা টেক অফ করেছিল। এই কথা কন্ট্রোল রুম পর্যন্ত পৌঁছাতেই তারা ইমার্জেন্সি ল্যান্ডিং এর প্রক্রিয়া শুরু করে দেয়, আর পাইলটকে ইনস্ট্রাকশন দেয় যেন তারা 15 নম্বর রানওয়েতে ল্যান্ডিং করে। কিন্তু পাইলট ধারণা করেছিল পুনরায় সেই এয়ারপোর্টে ফিরে যাওয়ার পথে বিপদ আরো বেড়ে যেতে পারে, কারণ সেখান থেকে লাগোডিয়া এয়ারপোর্ট 60 কিলোমিটার দূরে ছিল। আর প্লেন যেভাবে নিচের দিকে নামছিল, এভাবে চলতে গেলে প্লেন নিউ ইয়র্ক সিটির মাঝখানেই ক্র্যাশ হয়ে যেতে পারে, যার ফলে প্লেনে থাকা যাত্রীদের পাশাপাশি শহরের হাজারো লোকের প্রাণ চলে যেত। প্লেন ল্যান্ড করানোর জন্য কন্ট্রোল রুম পারফেক্ট জায়গা খুঁজছিল, আর পাইলটের সাথে কন্ট্রোল রুমের ল্যান্ডিং নিয়ে এক পর্যায়ে তর্ক শুরু হয়ে যায়। কিন্তু সময়ের সাথে সাথে প্লেন আরো দ্রুত নিচের দিকে নামছিল, আর 3.28 মিনিটে প্লেন মাটি থেকে মাত্র 1628 ফুট উপরে ছিল। পাইলট ও ফার্স্ট অফিসারের কাছে অনেক কম সময় বেঁচে ছিল, আর তাদেরকে দ্রুত কোনো সিদ্ধান্ত নিতে হতো। তখন প্লেনের পাইলট সিদ্ধান্ত নেয় তাদের একদম কাছে মজুদ হাডসন নদীতে প্লেন ক্র্যাশ করাবে। এই ইনফরমেশন সর্বপ্রথম পাইলট কন্ট্রোল রুমে বলে, তারপর প্লেনে থাকা যাত্রীদের, যাতে যাত্রীরা ক্র্যাশের সময় নিজেদের সিট বেল্ট বেঁধে প্রস্তুত থাকতে পারে, কারণ কন্ট্রোল রুম ক্র্যাশ ল্যান্ডিং লোকেশন আগে থেকেই জানতো। এজন্য প্রথম থেকে একটি রেস্কিউ টিমকে হাডসন নদীতে নামিয়ে দেওয়া হয়, আর ওপর থেকে একটি হেলিকপ্টার প্লেনের সেই সময়ের আপডেট কন্ট্রোল রুম পর্যন্ত পৌঁছে দিচ্ছিল। দেখতে দেখতে প্লেন জমি থেকে 500 ফিট উচ্চতায় এসে পৌঁছে, আর মাটির এতটা কাছে আসতেই প্লেনের যোগাযোগ কন্ট্রোল রুমের সাথে বিচ্ছিন্ন হয়ে যায়। বার্ড ক্রাশের 5 মিনিটের মধ্যে প্লেন 3.31 মিনিটে হাডসন নদীতে ক্র্যাশ ল্যান্ডিং করে। সেই সময় প্লেনের স্পিড ছিল 230 কিলোমিটার পার আওয়ার। কিন্তু ভালো বিষয় হলো এতটা স্পিডের ফলেও প্লেন পানিতে ডুবেনি, বরং প্লেন পানিতে নৌকার মতো ভাসতে শুরু করে। প্লেন থেমে যাওয়ার পরপরই ক্যাপ্টেন যাত্রীদেরকে বাইরে বের হওয়ার অনুমতি দেন। কিন্তু এই সময়ের মধ্যেই একজন প্যাসেঞ্জার প্লেনের পেছনের একটি দরজা খুলে দিয়েছিল, যেটি ইতিমধ্যে পানির নিচে ডুবেছিল।
দরজা খুলে দেওয়ায় পানি দ্রুত প্লেনের ভিতরে প্রবেশ করতে শুরু করে। কিন্তু যেহেতু আগে থেকেই কোস্ট গার্ডকে এই বিষয়ে জানানো হয়েছিল, তাই ক্র্যাশ ল্যান্ডিং এর 4 মিনিটের মধ্যে তারা ঘটনাস্থলে এসে উপস্থিত হয়। পাইলটের সাথে সকল যাত্রীদেরকে সুরক্ষিতভাবে মাটিতে নিয়ে আসতে সফল হয় তারা। এই ঘটনার ফলে 5 জন লোক গভীরভাবে আহত হয় আর 78 জন লোক অল্প অল্প আঘাত পেয়েছিল। এই দুর্ঘটনা কতটা মারাত্মক হতে পারত এটি খুব কম লোকই ধারণা করতে পারে, কারণ ক্যালকুলেশনের পর জানা যায় বার্ড ক্রাশের পর হাডসন নদীতে প্লেন ল্যান্ডিং এর সিদ্ধান্ত নিতে যদি আর 35 সেকেন্ড লেট হতো, তাহলে এটি শহরের একদম মাঝখানে ক্র্যাশ করত, যেখানে হাজারো লোকের যান চলে যেতে পারত। এই ঘটনার পর হয়তো আপনি বিশ্বাস করবেন প্লেনে সফর করা আজও সুরক্ষিত মানা হয়। তো প্লেনে সফর করা আপনার কাছে সুরক্ষিত মনে হয় নাকি না, নিশ্চয়ই কমেন্ট করুন। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।